হ্যালো গাইস, নতুন একটি টয় ভেহিকেলস ভিডিওতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা গাইস। দেখো ওয়াও, কত সুন্দর একটা ভেহিকেল। ওয়াও, রেড কালার, মেটাল বডি। ওয়াও গাইস, অসাম কালার কম্বিনেশন। ফোর হুইলস ব্ল্যাক কালার, হার্ড প্লাস্টিক। ওয়াও গাইস, মেটাল বডি, অসাম কালার কম্বিনেশন। ওয়াও ওয়াও গাইস, awesome color combination. Tractor, wow, black color wheels, four wheels. Wow guys, খুবই সুন্দর একটা, দেখো একেবারে খুবই সুন্দর, রিয়েলিস্টিক মনে হচ্ছে। খুবই সুন্দর একটা ট্রাক্টর, অসাধারণ কালার কম্বিনেশনের এটা ট্রাক্টর। ওয়াও, অসাম ডিজাইন, খুবই সুন্দর গাইস, খুবই সুন্দর। দেখো আর চাকাগুলো প্লে হচ্ছে। ওয়াও, তো নেক্সট দেখবো আমরা কি রয়েছে। ওয়াও, প্লেন গাইস, এরোপ্লেন, রেড কালার এরোপ্লেন। ওয়াও গাইস, নাইস। হোয়াইট হুইলস, টু হুইলস, হোয়াইট কালার। ওয়াও, হার্ড প্লাস্টিক বডি, অসাম কালার কম্বিনেশন। ওয়াও, পুরো রেড কালার, দেখো পুরো লাল কালারের, খুবই সুন্দর। হোয়াইট কালার, টু হুইলস। ওয়াও, হার্ড প্লাস্টিক, পুরোটা প্লাস্টিক বডি, রিয়েলিস্টিক কালার কম্বিনেশন। ওয়াও গাইস, খুবই সুন্দর প্লে হচ্ছে, খুবই সুন্দর কালার কম্বিনেশনের একটা এরোপ্লেন। ওয়াও, খুবই সুন্দর, খুবই শক্ত একটা মজবুত প্লাস্টিকের তৈরি। তো দেখবো আমরা নেক্সট। ওয়াও গাইস, ব্ল্যাক কালার কার, ব্ল্যাক কালার জিপ কার, অসাম কালার কম্বিনেশন, ব্ল্যাক কালার জিপ কার, মেটাল বডি। ওয়াও, ফোর হুইলস, অসাধারণ কালার কম্বিনেশন। দেখো ফোর হুইলস ব্ল্যাক কালার, পুরো ব্ল্যাক কালারের, খুবই সুন্দর একটা মেটাল বডি। ওয়াও, ইয়েলো কালার, গ্লাস ইজ ইয়েলো কালার। ওয়াও, পুরো হার্ড, খুবই শক্ত একটা, দেখো ব্ল্যাক কালারের একটা এক্সক্লুসিভ জিপ কার, খুবই সুন্দর প্লে হচ্ছে। ফোর হুইলস, এর চাকাগুলো অনেক শক্ত। ওয়াও, সব মিলে অসাধারণ কালার কম্বিনেশন একটা কার, অসাধারণ গাইস, এক্সক্লুসিভ কার।